দেড় মাস ধরে ভুতনির ৩টি অঞ্চল জলবন্দী প্রায় ১ লক্ষ মানুষ। দেবী দুর্গার পুজো হতে গোনা আর মাত্র কয়েকটি দিন বাকি। চারিদিকে মায়ের পুজো নিয়ে সাজো সাজো রব। পুজো আরো কতটা আকর্ষণীয় করা যায় তা নিয়ে ব্যস্ত পূজা উদ্যোক্তারা। এদিকে ভুটনির ক্ষেত্রে ছবিটা অন্যরকম। মানিকচকের ভুটনির দামোদর টোলা পূজা মণ্ডপগুলি জলের তলায়। গত বছর হিসাবে ভুতনির ৩টি অঞ্চলে বারোয়ারি পূজা সহ মোট ২৯টি পূজা হয়। এর মধ্যে ২২টি পুজো সার্বজনীন। পুজো নিয়ে মেতে থাকে ভুতনিবাসী। কিন্তু এইবারে কিভাবে পূজা হবে, পূজা কোথায় হবে, এই নিয়ে চিন্তিত সকলে। ভুতনির ৩টি অঞ্চলে মা দুর্গার স্থায়ী মন্দির, মোট 10টি বাকি পূজা হয় অস্থায়ী পূজা মণ্ডপে তৈরি করে। কিন্তু বন্যার জল ইতিমধ্যেই চারিদিকে জলমগ্ন হতে শুরু করেছে। আর কয়েকদিন পরেই দুর্গাপুজো। ইতিমধ্যেই দুর্গা মণ্ডপ এবং পূজা মণ্ডলের জল থই থই করছে। সেক্ষেত্রে ভূতনিবাসী রীতিমতো চিন্তিত। তবে পুজো উদ্যোক্তারা ও ভূতনিবাসী তারা জানাচ্ছেন, জল হলেও দেবী মূর্তিকে অন্যত্র সরিয়ে উঁচু জায়গায় মায়ের পুজো হবে। আপনারও কি মেডিসিন শপ তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন বি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইনেল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন, হুগলি। যোগাযোগ নম্বর 9224763316। উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল, টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাস স্ট্যান্ড, আরামবাগ, হুগলি, অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ। এখানে তো অনেক অবস্থা খারাপ, আমাদের খুবই অসুবিধা। বাড়ি ঘরে জল ঢুকে গেছে, খাওয়া দাওয়া সব কিছুরই অসুবিধা। আর দুর্গাপূজাতে দেখুন আমাদের হবে না আনন্দ করা, সব জল ঢুকে গেছে ঘরের ভিতরে, বাইরে বারান্দায়, ঘরে টরে সব জায়গায় জল। এখানে হ্যাঁ হয়। এখন তো অনেক জল ওখানে মণ্ডপের উপরে জল, মানে দুর্গা বানানো আর হচ্ছে না এখন। এত জল আছে মানে যে কেউ যেতেই পারছে না ওখানে। কি চাইবো, মাকে বলছি কি সব পরিষ্কার করে দেখ জল টল, আমাদের যেন পূজাটা হয়। আর কি চাইবো, মার কাছে এইটুকুই শুধু প্রার্থনা করছি। আর যদি জল না কমে তাহলে কি করবেন? দুর্গাপূজা কোথায় করবেন? জল না কমলে তার কোনো উপায় নাই। কোথায় যাবো আমরা দুর্গাপূজা করতে? ওখানে তো হবে না দুর্গাপূজা। অন্য জায়গায় কোথায় যাবো আমরা? বাড়ি ছেড়ে কোথাও তো যেতেই পারবো না জলে। কোথাও তো শুকনা নাই, সব জায়গায় জল। সব সময় তো জলেই হাঁটতে হয়, জল ছাড়া আমাদের কোনো উপায় নাই। জল যদি না কমে তাহলে মায়ের পুজো ওখানে জলেই হবে। কিভাবে হবে? ওখানে মণ্ডপে পুজো হবে, জলেই ওখানে পুজো হবে। হ্যাঁ, পুষ্পাঞ্জলি দেওয়া হবে। আর কি পুজো করবে? পুজো তো বন্ধ দেওয়া যাবে না, পুজো তো হবে। পুরো এলাকা দুর্গাপূজা হয় এখানে। দুর্গাপূজা তো হয়, দেখুন কিভাবে হবে। পুরোটা নদীতে জল চলে এসছে, বন্যা হয়ে গেছে চারিদিকে। আমরা বাড়ি ঘর সব ছাড়া হয়ে গেছে, স্কুলে এসে সবাই দাঁড়িয়ে আছে। মণ্ডপ ভেসে গেছে। দেবী মূর্তির কাজ তো কিছুটা হয়েছে আর বন্ধ হয়ে গেছে। কতদিন হলো জলের মধ্যে আছে? জল একবার আসলো, জল গিয়ে আবার 10-12 দিন হলো আবার জল চলে এসছে। তো এই যদি সামনে তো পুজো, তাহলে কি করবেন জল না করলে? কিছু করার নাই, কোনো রকম করে মানে পুজোটা করতে হবে জলের মধ্যেই হোক, কোনো আর তো উপায় নাই। পুজো করবেন? হ্যাঁ পুজো করবেন। হ্যাঁ বলেন যে পুজো তো অবশ্যই করতে হবে, মানে মায়ের পুজো তো করতেই হবে, অবশ্যই করবো।